হ্যালো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি উড়িষ্যার সুন্দরগড় জেলার বোনাইগড়ের নন্দপানিতে অবস্থিত খন্দাধার জলপ্রপাত। এটি ভারতের 12তম উচ্চতম একটি জলপ্রপাত। এর উচ্চতা প্রায় 500 ফুট উপরে। এই জলপ্রপাতটি ঘন সবুজ বনভূমি ও পাহাড়ে ঘেরা এই অঞ্চলের সৌন্দর্য পর্যটকদের দারুণভাবে মুগ্ধ করে। জলপ্রপাতের আশেপাশের এলাকাটি স্থানীয় উদ্ভিদ ও প্রাণীর আদর্শ আবাসস্থল হয়ে উঠেছে। বর্ষাকালে এই খন্দাধর জলপ্রপাতের অপরূপ রূপটি দেখার জন্য সেরা সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস। বর্ষায় জলপ্রপাতের জলধারা আরও বিশাল আকার ধারণ করে। এই জলপ্রপাতে দেখার জন্য পৌঁছাতে গেলে আপনাদেরকে আসতে হবে সুন্দরগড় জেলার রৌরকেল্লা থেকে বোনাইগড় হয়ে প্রায় 104 কিমি দূরে অবস্থিত খন্দাধর জলপ্রপাত। আর কাছের রেল স্টেশন হলো কেন্দুঝরগড় বা রৌরকেল্লা। আর তোমরা যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে, তাদের যদি সত্যিকারের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। এছাড়াও তোমরা যদি নর্থ সিকিম ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ গাইড পেতে চাও, তাহলে আমার ভ্রমণ গাইড সেকশানে গিয়ে নর্থ সিকিম ভ্রমণ ভিডিওটি সম্পূর্ণ দেখে যেতে পারবে। আর সত্যিকারে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একবার লাইক দিয়ে কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে।